আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যে বাইক নিয়ে কথা বলতে আসছি এটা হচ্ছে নতুন ব্লগের অ্যাপাচি আর্ট্র একটা 160 বাইক। আসলে এই বাইকটা আর্ট্রের সবচেয়ে বেশি সেলকৃত বাইক এবং খুব আসলে এটা অসাম একটা লুক তৈরি হয়েছে। এটা আসলে একটা হ্যাভি লুক তৈরি করছে। তো সামনে এই বাইকের সামনে হেডলাইট তো স্পেসিফিকেশন এই বাইকটি কী কী ব্যবহার করছে তা নিয়ে আমরা এখন কথা বলবো। প্রথমে চলে আসে হেডলাইটের ব্যাপারে। তো এই হেডলাইট হচ্ছে হ্যালোজেন লাইটে ইউজ করা হয়েছে এবং হেডলাইটের যে লুকটা দেখতেই পাচ্ছেন যে কতটা স্টাইলিশ হয়েছে। তো হেডলাইট থেকে শেপটা উপরে উঠে আসছে যে শেপটা সেটা অনেক গর্জিয়াস লুক তৈরি করছে দেখতে পাচ্ছেন। সো তো যদি আপনি এখন চলে আসে হচ্ছেন যে টায়ারের দিকে, টায়ারের উপরে একটা গার্ড ইউজ করা হয়েছে এবং শেপ দেখেন যে শেপটা সেই শেপটা ইউজ করা হয়েছে এবং সামনে টায়ারটা অনেক হ্যাভি। তো এটা ব্রেকটা অনেক হ্যাভি, মানে হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে এবং ভালো মানের হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে এবং শকারটা অনেক সুন্দর একটা ভালো শকার ইউজ করা হয়েছে যেটা বাইকটাই। সাইড লাইটটা আসলে এটাও হ্যালোজেন লাইট। বাইকের বেশিরভাগ লাইটই হ্যালোজেন লাইট ইউজ করছে। আসলে এটা অনেক সুন্দর একটা লুকটা তৈরি করছে বাইকে। এটা হচ্ছে বাইকের যে আর্টের যে মেন যে টপিকস যেটা বলি হচ্ছে ট্যাঙ্কি, ফুয়েল ট্যাঙ্কি। আসলে এই আর্টটার আমার সবচেয়ে বেটার লাগছে ফুয়েল ট্যাঙ্কি শেপটা। এটা নতুন একটা শেপ তৈরি করছে আরও ওই সময় এবং এখন এটা অনেক ভালো একটা শেপ। আর কত স্মুথ দেখেন করে স্টাইল তৈরি করা হয়েছে। বেস্ট বাইক ফর আমার দৃষ্টিতে ট্যাঙ্কিটা ইউজ করা হয়েছে দেখতে পাবেন। সেটা হচ্ছে অ্যানালগ প্লাস ডিজিটাল দুইটা ইউজ করা হয়েছে বাইকটায়। বাইকের যে হ্যান্ডেলটা এবং খুবই স্মুথ একটা ইউজ করা হয়েছে ব্রেকিং কাট। বাইকটা আসলে এটা হ্যাভি এবং খুব ভালো মানের একটা বাইক। 160 যা বাইক নিতে তা নিতেই পারেন বাইকে এবং বাইকের যে আটটার যে ইয়াটা ইউজ করেছে ইঞ্জিনটা হচ্ছে দেখে বছর অনেক সুন্দর একটা লুক ইঞ্জিন এবং ইঞ্জিনের নিচে কিন্তু একটা গার্ড ইউজ করা হয়েছে। বাইকটা কিক এবং সেলস দুইটাতেই স্টার্ট নেবে। ভাই সেটা হচ্ছে তো বাইক হচ্ছে পিছনে যে ডাম্পারটা অনেক ভালো স্টাইল ডাম্পার ইউজ করা হয়েছে বাইকে। ব্রেকটা হচ্ছে দুটো ভার্সন আছে, একটা হচ্ছে ড্রাম ব্রেক, একটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক। এটা হাইড্রোলিক ব্রেকের এবং এটা তো আর এটা ইয়া করা হয়েছে পিছনে যে সিটটা হচ্ছে টু সিটের একটা সিট, আপনার কমফোর্টেবল দুজন সহজে আরামসে বসতে পারেন বাইকে। পিছনে টায়ারটাও আসলে সুন্দর হ্যাভি একটা টায়ার ইউজ করা হয়েছে সত্যি, যেটা বলতেই হবে যে এটা অনেক সুন্দর টায়ার। পিছনে যে লুকটা আসলে ভালো করা হয়েছে। আমি বলবো যে আসলে বাইকটার যে লুকটি এটা অসম্ভব লুক করা হয়েছে। যখন এই পাশ থেকে দেখুন যে বাইকটা হচ্ছে আসলে এই ভার্সনটা মার্কেটে আসছে কোনোমতে, তারপরেও আসলে বাইকটা এখনও জনপ্রিয়তা অনেক প্রচুর বেশি এবং এটাই যে আমি যে ব্যাপার হচ্ছে যেটা চেনটা আসলে একটা অনেক সুন্দর একটা ভালো মানের, মানে সুন্দর না, খুব ভালো মানের একটা চেন ইউজ করা হয়েছে যেটা বাইকটাকে আসলে মাস্কুলার করে তুলছে। বেশ এটা হচ্ছে এমআইজির রিয়েলটা এবং এটা অনেক ভালো মান্নাটা তৈরি করছে। এই পাশ থেকে ইঞ্জিনটা দেখলে হচ্ছে এরকম, আর হচ্ছে এটা হচ্ছে অটো গিয়ার সিস্টেম। তো টোটালি যে বাইকটার ব্যাপারে কথা বলছে আসলে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং কত ভালো একটা বাইক আপনার এই আরটিআর 160। বাইকটা সম্পর্কে আরও কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।